যারা ভালো মানের ফ্রিজ খুঁজছেন এবং আধুনিক টেকনোলজি সম্পন্ন এবং এনার্জি সেভিং, তাদের জন্য কিন্তু আমরা বিভিন্ন ফ্রিজ নিয়ে হাজির হয়েছি। তবে এর মধ্যে আজকে আমরা একটি ফ্রিজ নিয়ে কথা বলবো। আর আমাদের সাথে আছে ডিএনএসের ওনার রমজান ভাই। তিনি আমাদেরকে একটি চমৎকার এবং ভালো মানের ফ্রিজ সম্পর্কে বিস্তারিত জানাবেন। তো চলুন শুরু করা যাক। ধন্যবাদ সাবির ভাই। আমরা আসলে ঈদের ছুটি কাটিয়ে আমরা আসলে অনেক ক্লান্ত ছিলাম সবাই এবং খুশিও করছি, অনেক আনন্দ ফুর্তি করছি। তো যাই হোক, আমরা কিন্তু অবশেষে চলে আসছি আমরা নতুন একটা রিভিউ নিয়ে, যেটা হবে আপনার ফ্রিজ। অনেকে আমাদের কাছে কিন্তু রিকোয়েস্ট করছিলেন, রমজান ভাই আপনাদের ফ্রিজ আছে কিনা, আপনাদের কাছে টিভি আছে কিনা, বা আপনাদের কাছে এসি আছে কিনা। সর্বশেষ যেটা আমি বলবো, অবশ্যই আমাদের কাছে এখন এসি, টিভি, ফ্রিজ সব কিছুই এখন আমাদের কাছে স্বয়ংসম্পূর্ণ ইনশাল্লাহ আছে। তবে স্বয়ংসম্পূর্ণ বলতে গেলে ওরকম স্বয়ংসম্পূর্ণ না, মানে আমরা যে কোম্পানিটা আনছি সেই কোম্পানিটা এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেমন ধরুন নোভা কোম্পানি, তো নোভা কোম্পানি থেকে কিন্তু আমরা আজকে একটা ফ্রিজ দেখাবো, যেটার ক্যাপাসিটি হবে 320 লিটারের, দুইটা কালারের। সাবির ভাই, দুইটা কালার কিন্তু হবে আমাদের কাছে। এটা হবে দুইটা কালারের দেখাবো, এবং লেটেস্ট এবং অনেক লেটেস্ট, যেটাতে আজীবনে মরিচা হ্রাস পড়বে না, আজীবনে মরিচা হ্রাস পড়বে না, মানে একদম লং টাইম দুশ্চিন্তা মুক্ত, একদম দুশ্চিন্তামুক্ত। কেন এই মরিচা এবং হ্রাস পড়বে না, সেটার একটা কারণ, কারণ সামনেটা আমরা ফুললি গ্লাস ডোর, একদম ফুল গ্লাস ডোর এবং দুইটা কালারের চমৎকার ডিজাইনের, এবং কালারগুলো অনেক সুন্দর এবং লংজিভিটি অনেক বেশি হবে এবং দেখার মতো কিন্তু ফ্রিজগুলো, যেটাতে সমান ডিপও সমান থাকবে এবং আপনার নর্মাল যে ফ্রিজ সেটাও আপনার সমান থাকবে। আপনি এটা আপনি শহরে ইউজ করতে পারবেন, গ্রামগঞ্জে ইউজ করতে পারবেন, মফস্বলে ইউজ করতে পারবেন, যে যেখানে চান। এই ফ্রিজগুলো সব জায়গায় মানুষের দেখার মতো এবং আউটলুকটা অনেক সুন্দর। ওকে, কোয়ালিটি লংজিভিটি অনেক বেস্ট হবে। ফ্রিজ সম্পর্কে যতদূর জানি, যদি এই ফ্রিজগুলোতে থাকে আমি মনে করবো যে এগুলা কিন্তু বেস্ট হবে। কি থাকে? হ্যাঁ, আমি আমাদের এই ভিডিওর ফাঁকে ফাঁকে এই প্রশ্নগুলো আমি আপনার করার চেষ্টা করব। যদি এই তথ্যগুলো থাকে এই ফ্রিজগুলোতে, তাহলে মনে করবো যে এই ফ্রিজগুলাই বেস্ট হবে। আপনি কিন্তু আমার মানে জিত করেন না, এত সমস্যা নেই, সেরকম না। আমি যেটা বুঝতে পারতেছি যে আমরা মানে কাঁকড়া বান দিবেন আর কি। যেহেতু আমাদের দর্শকরা প্রোডাক্টগুলো কিনবে, আর ডিএন স্টোর মানে যেহেতু একদম ভালো প্রোডাক্টগুলাই সবসময় উপস্থাপন করে থাকে, সেই সূত্রে যদি এই প্রোডাক্টগুলা, এই অপশনগুলো থাকে, নিঃসন্দেহে কিন্তু তারা আমাদের কাছে আসতে পারে। তবে অবশ্যই ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন সাবরি ভাই কিন্তু আমার পক্ষে নাই, আপনাদের পক্ষে কিন্তু সরাসরি চলে গেছে। কি থাকলে এই ফ্রিজের গুণগত মানটা ভালো থাকবে এবং ফ্রিজটা ভালো, মানে এইটাই বেস্ট ওয়ান ফ্রিজ। সাবরি ভাই তো এইটাই বোঝাতে চাচ্ছে। তবে আমি দেখি ওনার এই প্রশ্নের সাথে আমি আসলে টক্কর দিয়ে যেতে পারি কিনা, এই জিনিসগুলো আছে কিনা দেখি। আমি যেটা আছে সেটা বলবো আছে, যেটা নাই সেটা বলবো নাই। বলেন তো দেখি। তবে এর আগে আমরা শুরুতে আরেকটু বলে নেই, এটা হবে নোভা ব্র্যান্ডের, আর যেটার ক্যাপাসিটি হবে 320 লিটার। অবশ্যই সাবরি ভাই 35 বছর ধরে নোভা কোম্পানি কিন্তু বাংলাদেশে আছে এবং বিশ্বাসতার সাথে কোনো কমপ্লেন নাই। আমরা বলি একটা কথা, এই ফ্রিজ যদি আপনার কোনো কমপ্লেন হয় বা কোনো সমস্যা হয়ে যায়, আপনি কিন্তু যেখানে থাকেন, বাংলাদেশের যে প্রান্তে থাকেন না, কিন্তু আমরা কিন্তু ওইখানে বসে আপনাকে সার্ভিস দেবো। এই ফ্রিজটা নিয়ে, এত বড় জিনিস নিয়ে আপনাকে ভ্যানে করে নিয়ে আপনার চলে যেতে হবে না আরেকটা শহরে, যে এখানে যে ঠিক করতে পারবো লাগবে না। আমরা কিন্তু আপনার বাসায় যে এই ফ্রিজ ঠিক করে দিয়ে আসবো ইনশাল্লাহ। আমরা সর্বপ্রথম যে বিষয়টা জানতে চাচ্ছি, যে একটা ফ্রিজ কেনার আগে যে বিষয়টা খেয়াল রাখতে হয়, এটার কম্প্রেসার। আচ্ছা, এটা কম্প্রেসারটা আসলে কিরকম? সাবরি ভাই ভালো একটা কথা বলছেন। আমাদের এই কম্প্রেসারটা 100% কপার এবং খুব ভালো মানের কম্প্রেসার। এবং যেটা আপনাকে বললাম, যেটা আমাদের এই কম্প্রেসার হওয়ার, মানে কপার কম্প্রেসার হওয়ার কারণে, যেমন আমি আপনাকে বলি, আপনার প্রশ্ন উত্তর আগে বলি, আমাদের যে কন্ডেন্সারটা কপারের, এটা যে কন্ডেন্সারটা থাকবে সেটা কিন্তু কপারের। মনে হয় আপনার প্রশ্নের ভিতরে এটা থাকতে পারে, আমি আগে বলে দিলাম। অবশ্যই এটাও আমার জানা আছে। তার মানে এটাও কম্প্রেসার একবারে মানে কপারের হবে 100%। বিদ্যুৎ সাশ্রয়ী কিনা? অবশ্যই। আমাদের এটা ভালো কথা বলছেন, আমাদের এটা 70% এনার্জি সেভ। আমি দেখাই দেব, দেখেন এটা 70% এনার্জি সেভ। 70% এনার্জি সেভ। ওয়াও! ফ্রিজগুলা কি ফ্রস্ট নাকি নন ফ্রস্ট? না, এটা ভাই ফ্রস্ট। এটার কারণ আমি বলি কেন আমরা ফ্রস্ট নিয়েছি। কারণ দেখা যাচ্ছে আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টই আমাদের বিদেশি ভাই বোনেরা আছেন, তারাই কিন্তু বেশি ক্রয় করেন। এবং এখন বর্তমানে বাংলাদেশে যে পরিমাণ কারেন্ট যাওয়া শুরু করছে বা যেভাবে যাবে, এখন দেখা যায় আপনাকে যদি 2 দিন পর্যন্ত যদি আপনার কারেন্টটা না থাকে, সেখান থেকে কিন্তু আপনার ফ্রস্ট যেটা, সেটা কিন্তু আপনার এই যে ডিপটাকে খুব ভালো রাখবে। একদমই ঠিক আছে। যার কারণে আমরা ওই সব কিছু চিন্তা ভাবনা করে আমরা এটাই নিয়ে আসছি। ঠিক আছে। অতএব এটা খুব ভালো একটা দিক বলতে পারেন। ন্যানো হেলথ কেয়ার টেকনোলজি আছে। অবশ্যই এটা কিন্তু একদম জাপানি টেকনোলজি, যেটা ন্যানো হেলথ কেয়ার, সেটাই কিন্তু আপনি এটাতে দেওয়া আছে। দেখেন, আপনি কেনার সময় দেখে নেবেন, আপনি দেখেন এই যেখানে জাপানিজ ন্যানো টেকনোলজি।
তাহলে তো বোঝাই যায় যে এই ফ্রিজগুলো একদম আধুনিক টেকনোলজি সম্পন্ন, আর এটার লংজিবিলিটি অনেক ভালো হবে। অবশ্যই সাব্বির ভাই, আমরা কিন্তু কোম্পানির তরফ থেকে যে একটা ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে, সেই কার্ডের ভিতরে যে সিস্টেমটা দেওয়া আছে আপনারা কিন্তু সেইটাই পাবেন। আমরা একটু ওয়ারেন্টি কার্ডটা আমরা একটু আপনাকে দেখিয়ে দিব। দেখেন এখানেও আপনি দেখেন আইস ট্রে কিন্তু একটা পাবেন, এটার সাথে একটা স্পুনও কিন্তু এটার সাথে পাবেন, ঠিক আছে। এরপরে এখানে দেখেন কত সুন্দর, আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন একদম। আর এটার ভেতরের স্পেসটাও কিন্তু অনেক বড়, আপনারা অনেক দেখেন কত সুন্দর, বাইরের দিক থেকে আপনি তাকায় দেখেন কত সুন্দর দেখেন, এবং লংজিবিলিটি কিন্তু অনেক ভালো হবে। এবং দেখেন সবগুলো দেখবেন দুইটা তাক থাকে, আমরা এটা 1 2 3, ঠিক আছে। চাইলেও কেউ তাকগুলো আরো বাড়াইতে পারবে, 1 2 3 চাইলে আপনি যদি আলাদা ট্রে করতে চান আপনি এটা ছোট বড় করতে পারবেন, যেমন এটা বের করতে পারবেন, এই যে এই করে আপনি আবার নিচে দিয়ে দিলেন আপনার মনের মতো করে, এই যে আপনার যখন মনে চায় আপনি যদি এগুলো সব খুলে রাখেন, যদি সবগুলোর ভিতরে আপনি এখানে দিয়ে রাখতে চান আপনি বিভিন্ন আইটেমে, তখন আপনি করতে পারবেন এটাতে। আর একটা সাইডেও তো অপশন দেওয়া আছে কিছু রাখার। অবশ্যই এখানে তো আপনার বিভিন্ন রকম বোতল রাখতে পারবেন, এখানে ডিম রাখতে পারবেন, যা যা মন চায় আপনার। তো এখানে আমরা দেখেন আমরা যে ওয়ারেন্টি কার্ড কোম্পানির তরফ থেকে যে ওয়ারেন্টি কার্ডটা আছে সেটা কিন্তু আমরা দেখিয়ে দিব। আপনার সেল সার্ভিস 10 ইয়ার্স, 10 বছর কোম্পানি আপনার। আচ্ছা, কম্প্রেসর 5 ইয়ার্স। ওকে, কোম্পানি যা দিছে আমরা তার বাইরে যাবোই না, কোম্পানি যা দিছে আমরা কিন্তু তাই দিচ্ছি। এবং এইটা আপনার কেনার সময় অবশ্যই এটা ক্রয় করবেন, এইটা ছাড়া কোথাও থেকে কোনো প্রোডাক্ট আপনি নেবেন না, ঠিক আছে। এটা থাকবে সাথে ডিএনএসের মেমোটা থাকবে। অতএব এখানে আপনি 10 বছরের জন্য একটা নিশ্চিন্তে একটা ফ্রিজ আপনি কিনে নিতে পারেন অনায়াসে। ওকে, আমরা তো এই কালারটা দেখলাম, বাকি যে আরেকটা রেড কালারটা ওটাও একটু। এটা কিন্তু আপনাদের এই সাইজ মানে 320 লিটারে আমাদের কাছে দুইটা কালার। এটা দুইটা কালার? হ্যাঁ, দুইটা কালার। এই দুইটা কালারের ভিতরে আপনার কাছে যেটা পছন্দ হয় আপনি সেটাই নিতে পারবেন, প্রাইস কিন্তু একই থাকবে। ওইটা একটু ভেতরে পার্টটা একটু দেখে নিন। অবশ্যই একদম সেম সিস্টেম থাকবে, একদম সেম সাইজ, সেম মডেল, সেম সব সেম। ওকে, এখন এগুলোর একটু সাইজটা জানতে চাচ্ছি। পুরো ফ্রিজের এখান থেকে এই পর্যন্ত মাপ দিচ্ছি, দেখেন আমাদের এখান থেকে কতটুকু চওড়া আছে, 2 ফিট 3 ইঞ্চি। এখানে আছে আপনি 6 ফিট থেকে 1 ইঞ্চি কম, মানে 5 ফিট 11 ইঞ্চি। 11 ইঞ্চি। ওকে, আচ্ছা, এখন আমরা মাপ দিচ্ছি পুরো ফ্রিজের মাপটা কত আছে টোটাল? 6 ফিট 5 ফিট 6 ইঞ্চি। ওকে, 5 ফিট 6 ইঞ্চি আছে কোথায়? ফ্রিজটুকু। এবার আরেকটা ঘটনা আমি আপনাকে বলি, ডিপটা কতটুকু আছে। ওকে, ঠিক আছে, ডিপটা কতটুকু আছে আমরা দেখাই দিচ্ছি। 32 ইঞ্চি। এটা হবে 32 ইঞ্চি। 32 ইঞ্চি। যে নিচের অপশনটা এটা কিন্তু 3 ফিট থেকে 2 ইঞ্চি কম। 3 ফিট থেকে 2 ইঞ্চি কম, 2 ইঞ্চি কম, মানে 34 ইঞ্চি। 34 ইঞ্চি, আর উপর আছে 32 ইঞ্চি। ওকে, এটা হলো একদম টোটাল ফ্রিজটার মাপ সাইজ। এখন অনেকে আবার জানতে চায় ভিতরে মাপটা, ভাই ভিতরে মাপটা আমরা একটু দিই। ওকে, ঠিক আছে, ডিপ এবং আমরা মাপটা একটু দিই। দেখেন এখান থেকে একবার বাইরে পর্যন্ত এখানে আছে 18 ইঞ্চি, ঠিক আছে। আর এখান থেকে ভিতরে যে মাপটা পাবেন আমরা বলে দিচ্ছি, দেখেন 27 ইঞ্চি, 28 ইঞ্চি, 28 ইঞ্চি আছে। এদিকে আছে প্রায় 20 ইঞ্চি, ধরেন 21 ইঞ্চি আছে, 20 ইঞ্চি ধরেন। ওকে, মানে ভালো জিনিস কিন্তু আমরা নিয়ে আসছি। আপনি দেখেন এটার ভিতরে মাপটাও এরকম, আপনার আছে প্রায় 30 ইঞ্চি। এটা হবে 30 ইঞ্চি। আর অনেক ভাই, অনেক রাখতে পারবে। এই প্রোডাক্টের এখন দামটা জানতে চাচ্ছি। ধামাকা অফার, এক্সক্লুসিভ অফার যেটা বলেন, একদম রিজনেবল প্রাইস যেটা বলেন সেটাই কিন্তু আমরা থাকতেছে। আমরা এটা বর্তমান প্রাইস আমাদের নেক্সট ভিডিও না আসা পর্যন্ত এটার দাম থাকবে অনলি 40,000 টাকা। 40,000 টাকা, অনলি 40,000 টাকা। ওকে, এটা হবে অফার প্রাইস। এমনি হলো, এটা হলো আমাদের অফার রেট। আর এমনি বর্তমান প্রাইস যেটা রানিং প্রাইস, যেটা ওয়ার্ল্ড ওয়াইড মানে সবসময় প্রাইস 47,000 টাকা। 47,000 টাকা। তার মানে আপনি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন 7,000 টাকা। আমরা কিন্তু হোম ডেলিভারি দিব, অবশ্যই হোম ডেলিভারি দিব, বাসায় পৌঁছে দিব। সেই জন্য আপনাদের আলাদা চার্জ লাগবে। এটার কারণ হলো একটাই, যেহেতু আমরা অফার দিয়ে দিচ্ছি একবারে 7,000 টাকা ডিসকাউন্ট, অতএব আপনাদের ডেলিভারি চার্জ আপনাদের অবশ্যই দিতে হবে। আপনি ঢাকার ভিতরে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে পুরো ডেলিভারি নিতে পারবেন। অবশ্যই আমরা চেষ্টা করব আপনাদের ঢাকার বাইরেও হোম ডেলিভারি দেওয়ার জন্য। আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখানোর জন্য। আশা করি প্রোডাক্টগুলো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে প্রোডাক্টগুলো নিতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারটিতে ফোন করে, অথবা চাইলে সরাসরি শোরুমে এসেও প্রোডাক্টগুলো নিতে পারেন। শোরুমের ঠিকানা 21/22-23
নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, নিউ মার্কেট, ঢাকা 1205। এছাড়া চাইলে আপনারা একদম বিশ্বাস বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোরে হাতের ডান পাশে 1-2 শপেও কিন্তু এসে প্রোডাক্টগুলো দেখতে পারেন। দেখা হবে আপনাদের রিকোয়েস্টের পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। আসলে সবাই কি জানতে চাচ্ছেন বা আমাদের ফ্রি সম্বন্ধে যদি আরও কিছু আইডিয়া থাকে আপনাদের, যেহেতু আমরা নতুন মানুষ, আপনাদের হেল্প চাই। যদি আরও কোনো পরামর্শ থাকে অবশ্যই আমাদের দিবেন, আমরা ভিডিওর ভিতরে ইনশাল্লাহ তুলে ধরার চেষ্টা করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটা অল বাজিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিছি, আল্লাহ।